আকাশের সাথে তুলনা দিলাম লোকাল সুদূরে নুয়ে, তুলনা দিলাম সাগরের সাথে মাটিতে পড়ল শুয়ে। ভাবলাম যেই আসলে সে ঠিক পাহাড়ের বিশালতা, বোবা হয়ে গেল জনমের মতো হারালো চঞ্চলতা। উপমা খুঁজতে সূর্যের কাছে বিকেলের দিকে গেলে, রাতের আড়ালে পালালো চালাক চাঁদকে একাকী ফেলে। গহীন বনানি তোল পাড় করে মিল খুঁজে খুঁজে শেষে দড়ালাম দিক দিগন্ত হারা ফসলের মাঠে এসে। নদী ছুঁয়ে আসা হাওয়ার হেঁয়ালি কানে কানে এসে বলে, মরুমালুভূমি পার হয়ে যাও পারস্য দেশে চলে, সেখানে অনেক পুষ্পের সাথে মিলিয়ে ঝুলিয়ে দেখো, যদি তুলনার কিছু পাও তবে কবিতায় বেঁধে রেখো। ভোরের সততা হাতে মুখে মেখে তেহরান থেকে সরে দামাভান্দের গোলাপ বাগানে পৌঁছলাম অকাতরে। ফুলে ফুলে চুমু খেতে খেতে মরি ঠোঁটে ধরে গেল জ্বালা, সহসা সে এক অলি এসে বলে, পালা এখনই পালা। কোথায় পালাই পালাবো কোথায় সিরাজেই অবশেষে, স্বপ্নের কিছু কারু কাজ করে সাদির সম্মুখে এসে। দাঁড়ালাম যেই অমনি সাধক মহাকবি মহাকাশ, থাপড়িয়ে পিঠ হেসে বললেন, দৃঢ় কর বিশ্বাস। কথা আছে আছে শুনে নাও ছেলে কবিতার মজনুন, মস্তা প্রেমিক তারপর করো রাত দিন গুনগুন। এই শেখ সাদি হয়েছে অমর তাঁর প্রেমে ডুবে ডুবে, তাই এই নাম মুখে মুখে ফেরে পশ্চিম থেকে পূবে। রসুলের সাথে তুলনা খুঁজছ সমতটি নাবালক, বাউরি বাউল ঘোরাঘুরি সার আকাশ পাতাল ঝোঁক। প্রিয়দোস্ত মোর নিজের তুলনা নিজেই দিয়েছে শোনো, তোমাদের মতো মানুষ আমি তো নই যে অন্য কোনো।